এটি বিশ্বের সবথেকে সুন্দর পাখিগুলোর মধ্যে অন্যতম, যার নাম গোল্ডেন ফেসান্ট। এটি চীনের স্থায়ী পাখি হলেও আমেরিকা সহ নানা দেশে দেখা যায়। এদের মাথায় একটি ঝুঁটি থাকে এবং এদের গায়ের রং সোনালী, কমলা, লাল এবং কালো হয়ে থাকে, যা এদের আকৃষ্ট বানায়। লেজ সহ গোল্ডেন ফেসানের দৈর্ঘ্য 90 থেকে 105 সেন্টিমিটার এবং ওজনে 550 গ্রাম পর্যন্ত হতে পারে। সবথেকে উল্লেখ বিষয় হলো এদের চকচকে উজ্জ্বল পালকগুলো। গাছপালার আড়ালে এই পাখিগুলো থাকায় এদের শরীরে রোদ পড়লে এদের পালক উজ্জ্বল দেখায় এবং মানুষের চোখ ধাঁধিয়ে যায়। পৃথিবীতে হাতে গোনা সবথেকে সুন্দর পাখিগুলোর মধ্যে এটি শীর্ষে। পৃথিবীতে মাত্র কয়েক হাজারের মতো গোল্ডেন ফেসান্ট অবশিষ্ট রয়েছে। এরকম ছোট ছোট নলেজের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন।